কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু এবার মকর সংক্রান্তিতে ঠান্ডা উধাও। পৌষের শেষ বেলায় প্রতিদিনই পারদ চড়ছে। গত ১৩ বছরে এবার ১৫ই জানুয়ারি ছিল উষ্ণতম দিন। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৯.৪ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ৫ ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোম ও মঙ্গলবার তাপমাত্রা কিছুটা নামবে, বুধবার থেকে আবার ঊর্ধ্বমুখী হবে পারদ। মঙ্গল থেকে বৃহস্পতিবারের মধ্যে কলকাতা সহ রাজ্যের উপকূলবর্তী জেলায় বৃষ্টি হতে পারে। রাতের তাপমাত্রা বর্তমানে স্বাভাবিকের থেকে প্রায় ৩ থেকে ৫ ডিগ্রি মতো বেশি চলছে। তো আগামী ২৪ ঘন্টায় হয়তো সামান্য কমবে, কোথাও কোথাও ২ থেকে ৩ ডিগ্রি মতো। ১৭ তারিখ রাত্রের দিকে বা ১৮ সকালের দিকে উপকূলের কাছাকাছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের মিষ্টি থাকতে পারে। উষ্ণতার দোসর হয়েছে ঘন কুয়াশা, এর জেরে হাওড়া থেকে পূর্ব দক্ষিণ পূর্ব রেলের বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেন দেরিতে চলছে। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ায় কলকাতা বিমানবন্দরে উড়ান চলাচলেও প্রভাব পড়েছে। ৫টি বিমানকে অন্য বিমানবন্দরে অবতরণ করানো হয়। দৃশ্যমানতা কমে যাওয়ায় কাটোয়া থেকে নদিয়া সংযোগকারী বল্লভপাড়া ফেরিঘাটে লঞ্চ চলাচল ব্যাহত হয়। এবিপি আনন্দ। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি, এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আরে চাটা দে, আমার একটা চা দেন। বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি, এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়। বাংলা খবর, বাংলার খবর। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।